আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা একটি বাজেট ফ্রেন্ডলি হাই পারফরমেন্সিং গেমিং পিসির বিল্ডের আইডিয়া নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। দেখতে পাচ্ছেন আজকে আপনাদের সামনে বেশ কিছু পিসি কম্পোনেন্ট রাখা রয়েছে। এখানে কেচিং থেকে শুরু করে প্রসেসর, মাদারবোর্ড, পাওয়ার সাপ্লাই সবকিছু রয়েছে। আসলে একটা মনে করেন 40 অথবা 38 অথবা 40 বাজেটের ভিতরে একটা কি ধরনের গেমিং পিসি বিল্ড করতে পারেন, চমৎকার সেই বিল্ডের আইডিয়া নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। দেরি না করে শুরু করা যাক। এই বিল্ডে আমরা মাদারবোর্ড হিসেবে যেটিকে ব্যবহার করেছি এটা হচ্ছে আসুসের টাফ গেমিং A520M+ প্রো, যে মাদারবোর্ডটি সেই মাদারবোর্ডটি। এটি 3 ইয়ার্স এর অফিসিয়াল ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন আমাদের শপ এনএম কম্পিউটার। এটা গ্লোবাল ব্র্যান্ডের অফিসিয়াল প্রোডাক্ট। বাংলাদেশের গ্লোবাল ব্র্যান্ডের হাত ধরেই আসছে আসুসের এই প্রোডাক্টগুলি। খুবই পাওয়ারফুল প্রোডাক্ট, হিটসিং সহ প্রোডাক্ট, 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ 4 RAM স্লটের এই মাদারবোর্ডটি পেয়ে যাবেন। এর সাথে আসলে প্রসেসর হিসেবে আমরা যেটা ব্যবহার করেছি এটা হচ্ছে Ryzen 5 5600G প্রসেসর। প্রসেসরে কোর থ্রেড নিয়ে আসলে বলার কিছু নেই। এটি হচ্ছে 6 কোর 12 থ্রেডের একটি প্রসেসর। 3.60 গিগাহার্জ থেকে 4.40 গিগাহার্জ পর্যন্ত টার্বো বুস্টিং অপশন রয়েছে। AMD রেডিয়নের ভেগা গ্রাফিক্স রয়েছে। যারা টুকটাক গেমিং করবেন এবং বাজেটটা একটু কম তাদের জন্য এটা এনাফ পারফরমেন্স। তারপরেও যদি আরো বেটার পারফরমেন্স মনে হয় সেই ক্ষেত্রে একটা আলাদা গ্রাফিক্স কার্ড পরবর্তীতে লাগাই নিতে পারেন। যেহেতু বাজেটটা 38 থেকে 40, সেই ক্ষেত্রে এখন আপাতত গ্রাফিক্স কার্ড এই বিল্ডে দেওয়া হচ্ছে না। পরবর্তীতে আপনারা একটা গ্রাফিক্স কার্ড ইনবিল্ড করে নিতে পারবেন। এর সাথে স্মার্ট ব্র্যান্ডের একটি র্যাম লাগানো রয়েছে। দেখতে পাচ্ছেন স্মার্ট ব্র্যান্ডের 8GB 3200 মেগাহার্জের একটি সিঙ্গেল চ্যানেলের র্যাম। আপনারা চাইলে আরেকটা র্যাম এক্সট্রা লাগাইতে পারবেন। যেহেতু এটা মাদারবোর্ড 4 RAM স্লটের একটি মাদারবোর্ড, সেহেতু 4টা র্যাম লাগাইতে পারবেন। যদি 8 করে লাগান 4টা 32, অথবা যদি 16 করে লাগান 64 পর্যন্ত র্যাম সাপোর্ট করবে। স্মার্ট ব্র্যান্ডের অথেন্টিক প্রোডাক্ট। স্মার্ট ব্র্যান্ড নিজেরাই ইম্পোর্ট করেছে এই প্রোডাক্টটা। পারফরমেন্সও ভালো, লেটেন্সি ভালো, স্পিড ভালো, সবকিছুই ভালো এবং লাইফ টাইম ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন আমাদের সব এনএম কম্পিউটারে। এই বিল্ডে স্টোরেজ হিসেবে আমরা যেটাকে ব্যবহার করেছি এটা হচ্ছে স্মার্ট ব্র্যান্ডেরই একটি এনভিএমই এসএসডি, 256 GB এনভিএমই এসএসডি। স্মার্ট ব্র্যান্ড তাদের নিজস্ব ব্র্যান্ডিং এ নিয়ে এসেছে স্মার্টের র্যাম এবং স্মার্টের এসএসডি। পারফরমেন্সের দিক থেকে বলতে হবে না, পারফরমেন্স বেস্ট, এবং স্মার্টের প্রোডাক্টগুলো অবশ্যই তারা ভালো প্রোডাক্ট করে থাকে এবং কোয়ালিটিও ভালো। এই ডির্যাম যুক্ত একটি এসএসডি, এটাতে আপনার পারফরমেন্স যেমন পাবেন এবং হাইলি পারফরমেন্স সহ একটি অপারেটিং সিস্টেম চালু হবে ইনশাল্লাহ, আশা করা যায়। এই বিল্ডে পাওয়ার যেটা দিবে, আসলে পাওয়ার যেটা সাপ্লায়ার, সেই পাওয়ার সাপ্লাই হিসেবে আমরা ভ্যালুটপকে বেছে নিয়েছি। ভ্যালুটপের 450 নিও যে পাওয়ার সাপ্লাইটি, একটি 2+ বন্ড সার্টিফাইড। এই পাওয়ার সাপ্লাইটি আসলে বলতে নেই, 3 ইয়ার্স এর অফিসিয়াল ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন। পাওয়ার সাপ্লাইটার লংজিভিটি যেমন বলেন ভালো, এবং পাওয়ার সাপ্লাইটার ওভারঅল লুকও ভালো, পাওয়ার সাপ্লাইটার কোয়ালিটিও ভালো এবং লং টাইম সাস্টেনশনের জন্য বেটার পারফরমেন্স পাবেন। যদি পরবর্তীতে গ্রাফিক্স কার্ডও লাগান, আমার মনে হয় না পরবর্তীতে আর পাওয়ার সাপ্লাই এক্সট্রা করে লাগাইতে হতে পারে। পাওয়ার সাপ্লাইটা এনাফ এবং বেস্ট চয়েস হতে পারে। কেস হিসেবে ব্যবহার করেছি এটা হচ্ছে ভ্যালুটপের নুবিয়া 21, এই নতুন কেসটি খুবই জোস একটি কেস। পার্সোনালি আমার কাছে খুবই পছন্দ। এই কেসটার ওভারঅল লুকিং, এর পারফরমেন্স সবই বেটার। সামনে দেখতে পাচ্ছেন সামনে ম্যাশ রয়েছে, হাওয়া বাইপাস করার জন্য খুবই সুন্দর একটি পর্যাপ্ত স্পেস রয়েছে। সামনে খুবই টিপিক্যাল একটি লোগো দেওয়া রয়েছে ভ্যালুটপে। লোগোটা দেখতে সুন্দর লাগবে। উপরে উইন্ডো রয়েছে, ম্যাশ উইন্ডো। উপর থেকে হাওয়া বাইপাস হওয়ার যথেষ্ট সুযোগ রয়েছে। আর এর পাশে রয়েছে টেম্পারেট গ্লাস, এবং এর পাওয়ার কন্ট্রোল যে প্যানেলটা রয়েছে এটা সামনে দিয়ে দিয়েছে, খুবই ইজি টু ইউজ। দুইটা ইউএসবি, একটা 3mm জ্যাক এবং হচ্ছে আপনার রিস্টার্ট সুইচ। আর এটাতে কিন্তু আপনি 8GBটাকে কন্ট্রোল করতে পারবেন। পাশে রয়েছে পাওয়ার সুইচটি। এই হচ্ছে কেস। ওভারঅল আসলে মানে যারা বাজেট কম, 38 থেকে 40, একটা ভালো মানের গেমিং পিসি বানাইতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট অপশন হতে পারে এটি। পরবর্তীতে আপগ্রেডের সুবিধা রয়েছে, যেমন আপনি মাদারবোর্ডে Ryzen 7 পর্যন্ত আপনি আপগ্রেড করতে পারবেন। এছাড়াও রয়েছে মনে করেন গ্রাফিক্স কার্ড লাগানোর সুযোগ, এক্সট্রা র্যাম লাগানোর সুযোগ, এক্সট্রা এসএসডি লাগানোর সুযোগ। যথেষ্ট আপগ্রেডেবলের সুবিধা রয়েছে এই বিল্ডটিতে। এছাড়াও অন্যান্য যে কোনো ধরনের বিল্ড আমাদের সব এনএম কম্পিউটারে পেয়ে যেতে পারেন। আপনারা আপনাদের যদি রংপুর এবং রংপুরের আশেপাশে যে কোনো ধরনের পিসি যদি লেগে থাকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অ্যাটলিস্ট বেস্ট অ্যাডভাইস তো পেয়েই যাবেন। যোগাযোগ করতে পারেন আমাদের। আর যদি পিসি বিল্ড করতে চান আমাদের শপে ফিজিক্যালি ভিজিট করতে পারেন। আমাদের শপের অ্যাড্রেসটি রংপুর জাজ কোম্পানি মোড়, মোথার কমার্শিয়াল কমপ্লেক্স মার্কেটের নিচতলায়, এনএম কম্পিউটার রংপুর। চলে আসতে পারেন আমাদের শপে, ফিজিক্যালি দেখে যেতে পারেন। পিসির কেস থেকে শুরু করে মাদারবোর্ড, প্রসেসর, র্যাম, এসএসডি, পাওয়ার সাপ্লাই সবকিছুর হিউজ ভেরিয়েন্ট রয়েছে আমাদের এই শপে। আমাদের শপটার অ্যাড্রেস টাইম আরেকবার বলে দিই, রংপুরের প্রাণকেন্দ্র রংপুর জাহাজ কোম্পানি মোড়ের মোথার কমার্শিয়াল কমপ্লেক্স মার্কেটের গ্রাউন্ড ফ্লোরে এনএম কম্পিউটার রংপুর। অন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। চলে আসুন আমাদের সব, ফিজিক্যালি ভিজিট করুন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।